হ্যাঁ, ইনডোর এবং আউটডোরের কম্প্রেসারের সাউন্ড কম হবে। আর এটাতে সেলফ ক্লিনিং অপশন আছে, যেটা হচ্ছে ইনডোরটা অটোমেটিক্যালি সেলফ ক্লিন করে নেবে। নিচে থেকে ক্লিন হয়ে যাবে? হ্যাঁ, নিচে থেকে ক্লিন হয়ে যাবে। মানে খুলে পরিষ্কার করার দরকার নাই? খুলে পরিষ্কার করার দরকার নেই। আপনার হচ্ছে ইভাপোরেটর কয়েলটা এটা অটোমেটিক্যালি ক্লিন হয়ে যাবে। এটা হচ্ছে এয়ার ট্রিট ব্র্যান্ডের। হ্যাঁ, এটাতে আপনি 1 টন 1.5 টন 2 টন পাবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই মার্কেটে কেউ এর চেয়ে কম দিবে না। এই মার্কেট না ভাই, আপনি বলেন ঢাকাতে কেউ কম দিবে কিনা এর চেয়ে? হ্যাঁ, ঢাকাতে তো না, পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে কেউ দিতে পারবে না। কিনের এসির সাথে প্রতিটার সাথে আমরা একটা ফিলিপসের গ্রাইন্ডার মিক্সচার গিফট করব। রমজান কিন্তু আসতেছে, আর রমজান আসার পরে সারা দিন যদি কাজ করার পরে বাসায় আসলেন, কারেন্ট চলে গেছে বা ঘর গরম, গরমের মধ্যে আসলে রোজা থেকে সম্ভব হয় না। এছাড়া বাসায় মা বোন থাকে, ছোট বাচ্চারা থাকে, তো সবার জন্য কিন্তু এসেনশিয়াল হয়ে গেছে এসি। আর এই এসি প্রাইস সবাই জানতে চায়, রিজনেবল প্রাইসে কোথায় পাবো ঢাকার মধ্যে, এবং ঢাকা থেকে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো কোথায় থেকে নিতে পারবে, কিভাবে পাবেন, রিজনেবল এবং অফার থাকতে হবে। ভাই বলতেছিল আমরা একটা মানে এই রমজান উপলক্ষে ধামাকা অফার নিয়ে আসছি। ভাইয়ের কাছ থেকে শুনবো অফারগুলো কি এবং প্রাইসগুলো ইনশাল্লাহ জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো রামাদান সেল দিয়ে একদম ভর্তি হয়ে গেছে, তো সেলটা কি ভাই আমাকে একটু জানান, আমি খুব আগ্রহ নিয়ে আসছি আজকে আপনার কাছে। হচ্ছে পুরো রমজান মাস জুড়ে যারা আমাদের থেকে এসি পারচেজ করবে, ওদেরকে আমরা 27 রমজানের সময় আমরা একটা গিফট দিব, যেটা হচ্ছে আপনার স্যামসাং এর 28 লিটার কনভেকশন সহকার যেই ওভেন আছে, ওভেন দিচ্ছি। আচ্ছা, এছাড়া হচ্ছে হায়ারের 32 ইঞ্চি একটা টিভি আমরা গিফট দিচ্ছি। আর এছাড়াও আমরা হচ্ছে আপনার ফিলিপসের গ্রাইন্ডার মিক্সচার হচ্ছে কাস্টমারদেরকে দিব আর কি। মোট 3টা পুরস্কার থাকবে লটারির মাধ্যমে। এইটা তো থাকবে আপনার 3 জন পাবে, সর্বসাধারণ কি পাবে? এছাড়া আমরা হচ্ছে আপনার যারা হায়ার এসি কিনবে, প্রতিদিন প্রথম 3 জন কাস্টমার যে অর্ডার করবে, ওরা 2000 টাকা করে ক্যাশব্যাক পাবে। তাদের মূল্য যেটা থাকে এখান থেকে 2000 টাকা ক্যাশব্যাক নিশ্চিত। আমি একটু গ্রাহকদের একটা ট্রিক্স শিখিয়ে দিব নাকি ভাই? জি জি, সমস্যা নেই। গ্রাহকদের এতটুকু ট্রিক্স শিখিয়ে দিতে পারি, আপনারা সকাল 10টার সময় শোরুমে আসবেন। শোরুমের কথা শুনে একটা ভালো দিক হলো, ভাইয়াদের শোরুমটা কিন্তু উত্তরার প্রাণকেন্দ্র আব্দুল্লাহপুরের পলওয়ের পূর্ব পাশে। হ্যাঁ, পলওয়ের মিশন মার্কেটের 4th তলায়, শপ নম্বর কত ভাই? 44। এখানে আসবেন ইনশাআল্লাহ 10টার সময়। ভাইয়াদের শপটা 10টার সময় খুলে আসলে ইনশাআল্লাহ প্রথম 3 জন কিন্তু পেয়ে যাবেন। তো এটা হলো তো আপনার প্রথম 3 জন পাবে। সর্বসাধারণ ভাই সবাই কি পাবে? এছাড়া আমরা সর্বসাধারণের জন্য হচ্ছে হায়ারের যে প্রোডাক্টের এমআরপি আছে, এমআরপি থেকে 18% ডিসকাউন্ট দিচ্ছি। 18% ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ, 18% ডিসকাউন্ট। ওয়াও, এটাতে কি প্রাইস একটু যদি জানাতেন। আপনার হচ্ছে 1 টন এসি আপনার 18% ডিসকাউন্টের পরে পড়বে 45,800 টাকা। এটা কি ইনভার্টার? ইনভার্টার 1 টন ইনভার্টার। কারণ এখন কিন্তু ইলেকট্রিসিটির অনেক বেড়ে গেছে প্রাইস, আমাদের দেশে কারেন্ট বিল বেড়ে গেলে ইনভার্টার নেওয়াটা সবচেয়ে ভালো। হ্যাঁ, এটা আপনার হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করবে, আপনার লাইফ টাইম অনেক লম্বা সময় 10 বছর যেহেতু কম্প্রেসর ওয়ারেন্টি হচ্ছে এসির 10 বছর কমপক্ষে চলবে। এছাড়াও আপনার হচ্ছে এটাতে সাউন্ড অনেক কম হয় ইনভার্টারের এসির কারণে। হ্যাঁ, ইনডোর এবং আউটডোরের কম্প্রেসরের সাউন্ড কম হবে। আর এটাতে সেলফ ক্লিনিং অপশন আছে, যেটা হচ্ছে ইনডোরটা অটোমেটিক্যালি সেলফ ক্লিন করে নেবে। নিচে থেকে ক্লিন হয়ে যাবে? হ্যাঁ, নিচে থেকে ক্লিন হয়ে যাবে। মানে খুলে পরিষ্কার করার দরকার নাই? খুলে পরিষ্কার করার দরকার নেই। আপনার হচ্ছে ইভাপোরেটর কয়েলটা এটা অটোমেটিক্যালি ক্লিন হয়ে যাবে। কি বলছেন ভাই, আসলে? জি, এটাতে আপনার হচ্ছে বাৎসরিক যে মেইনটেনেন্স কস্টটা কমে যাবে। মানে মিস্ত্রি নিয়ে এসে পরিষ্কার করাতে যে 1-1.5 হাজার টাকা করে 2-4-5 মাস পর পর যেটা খরচ হয়, সেটা আর লাগবে না? সেটা ওইভাবে লাগবে না। আচ্ছা, মাশাআল্লাহ। তো ঠিক আছে ভাইয়া, এটা তাহলে পড়তেছে 45,000 টাকা ইনভার্টারটা? জি জি, হ্যাঁ। আচ্ছা, এটা 1.5 টন হয় না? হ্যাঁ, 1.5 টন আছে। এই যে আপনার ক্লিন কুল সিরিজ 1.5 টন এসি পাবেন, যেটা আমরা ডিসকাউন্টের পড়েছে 58,800 টাকা। মার্কেটে কিন্তু প্রায় 70,000 টাকা প্রাইস। 6990 টাকা এমআরপি। হ্যাঁ, আচ্ছা, সেটা আপনারা ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন? আমরা দিচ্ছি 58,800 টাকা। 58,800 টাকা। সাথে কিন্তু আবার মানে প্রথম 3 জন কিন্তু আবার 2000 টাকা কম পাবে, তার মানে 56,000 টাকা। 56,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আর যদি বাই চান্স যদি ওভেন পেয়ে যান, ওভেনের প্রাইস কত হয়? ওভেনটা হচ্ছে আপনার 26,000 টাকা। 26,000 টাকা, মানে কি ভাই, অফারের উপর অফার। ভাই লটারি তো একদম ইয়ে হবে। জেনুইনলি আমরা সবার সামনে লাইভে এসে আমরা লটারিটা করব। হ্যাঁ, সেক্ষেত্রে যারা আমাদের থেকে এসি কিনবেন, আশা করি পেজে লাইক দিয়ে, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে থাকবেন। আমরা ফেসবুক পেজে সবার সামনে ওপেন লটারি করে যে পাবে শুধু তাকেই দেওয়া হবে। মাশাআল্লাহ। আচ্ছা, এইটা 2 টন হয় না ভাইয়া? হ্যাঁ, এখানে 2 টন এসি হবে। 2 টন এসি আপনার এমআরপি আছে হচ্ছে 85,990 টাকা। আমরা এই এসিটা হচ্ছে আপনার 18% ডিসকাউন্টের পরে দিব হচ্ছে 72,000 টাকাতে। 2 টন এসি 72,000 টাকা, নন ইনভার্টার তাও আবার। ইনভার্টার তাও আবার চিন্তা করেন, তাও আবার সেলফ ক্লিন অপশন রয়েছে। আপনার এখানে সাশ্রয় করতেছে, কারেন্ট বিল 65% কম আসবে, সেখানে কারেন্ট বিল কমাই দিচ্ছে, মানে 100 টাকা কারেন্ট বিল 35 টাকা আসতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেক সময় আপনারা দেখবেন হচ্ছে এসি বিস্ফোরণ হয়। মূলত বিস্ফোরণ হয় কিসের জন্য? ধরেন হচ্ছে এসিতে দেখা যায় একটা ক্যাপাসিটি থাকে এত ভোল্টের উপরে হলে সে কম্প্রেসারটা রান করতে গিয়ে বিস্ফোরণ করে। এই জায়গায়
জায়গাতে হায়ার কি করেছে, হায়ার 550 ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক ফ্লাকচুয়েশন হলে আপনার হচ্ছে মানে কোনো ধরনের সমস্যা হবে না, সার্কিটের সমস্যা হবে না বা কম্প্রেসর সমস্যা হবে না। অ্যাডাপ্টার যেভাবে কন্ট্রোল করে সেটা কন্ট্রোল করে নেয়। হ্যাঁ, এটা ওয়ান কাইন্ড অফ হচ্ছে আপনার হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজারের মতো কাজ করে। আচ্ছা আচ্ছা, এটা তো গেল হলো ভাই ইনভার্টার। কেউ যদি একটু বাজেট কম নন ইনভার্টার নিতে যাচ্ছে সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য হ্যাঁ হায়ারে নন ইনভার্টার আছে। এছাড়াও আমাদের মার্কেটের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আমরা কাস্টমারদেরকে একটা প্রোডাক্ট দিচ্ছি, এটা হচ্ছে এয়ার ট্রিট ব্র্যান্ডের। হ্যাঁ, এটাতে আপনি 1 টন 1.5 টন 2 টন পাবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি এই মার্কেটে কেউ এর চেয়ে কম দিবে না। এই মার্কেট না ভাই, আপনি বলেন ঢাকাতে কেউ কম দিবে কিনা এর চেয়ে? হ্যাঁ, ঢাকাতে তো না, পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে কম দামে কেউ দিতে পারবে না। কি বলছেন, কত দিচ্ছেন ভাই রেট? এটা হচ্ছে আপনার এয়ার ট্রিট ব্র্যান্ডের 1 টন মেশিন পাবেন আপনার হচ্ছে 34,000 টাকা, মাত্র 34,000 টাকা। 34,000 টাকা 1 টন। হ্যাঁ, আমরা এটা হচ্ছে আপনার ঢাকার ভিতরে ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি, 10 ফিট কপার পাইপ দিয়ে দিচ্ছি। আর এসিতে আপনি 5 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস আর 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। আর যেটা 1.5 টন সেটার প্রাইস কত পড়ছে? 1.5 টন এটা পুরো 42,000 টাকা। 42,000 টাকা। আর 2 টনেরটা? 2 টন পড়বে হচ্ছে আপনার 52,000 টাকা। 52। এটা তো নন ইনভার্টার। নন ইনভার্টার। নন ইনভার্টার। আচ্ছা, আপনার কাছে কিছু ডাইকিনও দেখতেছি, মার্কেটে ডাইকিন নাই? জি জি, হ্যাঁ, আমাদের কাছে ডাইকিনের আপনার নন ইনভার্টার এসি পাবেন। আচ্ছা, এক্ষেত্রে আমাদের কাছে 1 টন 1.5 টন দুইটাই পাবেন। আর আমরা প্রতিটা এসিতে প্রায় 20% ডিসকাউন্ট দিচ্ছি, মানে যেই প্রাইস তার থেকে 20% ডিসকাউন্ট থাকবে। আর এছাড়াও যেহেতু ডাইকিনের প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে আছে, আমরা হচ্ছে ডাইকিনের এসির সাথে প্রতিটার সাথে আমরা একটা ফিলিপসের গ্রাইন্ডার মিক্সচার গিফট করি রমজান মাস উপলক্ষে। ডিসকাউন্টের পরে প্রত্যেকের সাথে ব্লেন্ডার। হ্যাঁ, ডাইকিনের প্রতিটা এসির সাথে আমরা গ্রাইন্ডার মিক্সচার গিফট, যারা ক্যাশ পারচেজ করবে শুধু তাদের জন্য। ইএমআই অপশন আছে না? ইএমআই থেকে পারচেজ করলে আসলে গিফটটা থাকতেছে না। না, গিফট না থাক, ইএমআই অপশন তো আছে। যারা আসলে চিন্তা করতেছেন খরচ বেশি, অনেকে চিন্তা করেন যে ভাই আসলে চাকরিজীবী এই মানুষজন, হ্যাঁ বোনাস পাইছে, অল্প কিছু বোনাস দিল, বাকিটা চাইলে আপনি হচ্ছে 19টা ব্যাংকের 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে ডাইকিন এসি কিনতে পারেন আমার কাছ থেকে। মাশাআল্লাহ। ডাইকিনের প্রাইসগুলো একটু যদি জানান। ডাইকিনের 1 টন হচ্ছে আপনার ডিসকাউন্টের পরে 61,015 টাকা 1 টন এসে। ক্যাশে নিলে কিন্তু 4-5,000 টাকা দামের একটা ব্লেন্ডার, 8,600 টাকা দামের একটা গ্রাইন্ডার মিক্সচার ফিলিপসের। ও ফিলিপসের? হ্যাঁ, ফিলিপসের। মাশাআল্লাহ। অরিজিনাল ফিলিপস? হ্যাঁ, অরিজিনাল ফিলিপসের 100%। আচ্ছা, 1.5 টনেরটা? 1.5 টন পড়বে হচ্ছে 75,992 টাকা। এটাতে 18,980 টাকা ডিসকাউন্ট আছে। চিন্তা করেন একটা এসিতে আপনারা প্রায় 19,000 টাকার মতো ডিসকাউন্টই পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এছাড়াও যদি আপনি কিনলে তো 8,700 টাকার একটা গ্রাইন্ডার মিক্সচার পেয়ে যাচ্ছে। আপনার ডিসকাউন্ট এটা মনে হয় 75,920 টাকা। আর এছাড়াও 2 টন আছে, 2 টন পড়বে 87,920 টাকাতে। 87,920 টাকা। এটা তো আপনার 21,980 টাকা ডিসকাউন্ট থাকছে, প্রায় 22,000 টাকার। 22,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। পিছনের দিকে মিডিয়া কিছু দেখতেছিলাম। আমাদের কাছে আপনার মিডিয়ার ইনভার্টার এবং নন ইনভার্টার এসি পাবেন। আর যারা আমাদের কোম্পানি থেকে পূর্বে মিডিয়া এসি কিনেছেন, আপনি জানেন মিডিয়া আসলে গুণগত মানসম্পন্ন এসি এবং লো বাজেটের ভিতরে সবচেয়ে ভালো এসি বাংলাদেশের বর্তমানে। হ্যাঁ, এই এসি আমাদের হচ্ছে নন ইনভার্টার 1 টন 1.5 টন এবং 2 টন পাবেন। আর ইনভার্টার হচ্ছে আপনার হিটিং কুলিং সহকার যেটা ইনভার্টার, এটা 1 টন 1.5 টন 2 টন এই সবগুলো সিরিজ আমাদের কাছে পাবেন। তো আপনাদের গ্রাহকদের জন্য আমি জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে মিডিয়ার 1 টন নন ইনভার্টার এসি নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 37,000 টাকা। আর যদি 1.5 টন নেয় সেক্ষেত্রে 47,000 টাকা, 2 টন পড়বে হচ্ছে 58,000 টাকা। বাজারে কিন্তু সবকিছুর দাম বাড়তেছে, এলসি প্রায় বন্ধ বলতে গেলে, তারপরে ডলারের রেট বাড়তেছে, সবকিছুই বাড়তেছে। তো বাড়তির সময় কিন্তু আপনার হায়ার এসি, মিডিয়ার এসি যথেষ্ট প্রাইস কম আছে, ভাইয়া ডিসকাউন্ট দিয়ে দিছে। তার উপর আপনাদের লটারি, যদি ইনশাল্লাহ কপাল ভালো থাকে আর রমজানে ভালো ইবাদত করেন, আল্লাহ মিলাইও দিতে পারে, তাই না? ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো ভাই একটু আমাকে সহজে আপনার লোকেশনটা বলেন না, আমি কিভাবে আসবো? আমাদের পলওয়েল কার্নেশন মার্কেট সবাই চিনে, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের পূর্ব পাশে পলওয়েল কার্নেশন সেন্টার, লিফটের 4, দোকান নম্বর 44। হ্যাঁ, এটা হচ্ছে 44 নম্বর দোকান আমাদের, এটা দ্বিতীয়। আমি যদি লিফট থেকে বাড়াই কিভাবে আসবো? আপনি যদি অ্যাক্সেলেটর দিয়ে ঢুকেন, অ্যাক্সেলেটর দিয়ে ওঠেন, তাহলে হচ্ছে আপনার আপনি দেখবেন হচ্ছে রিয়াল গোল্ড, রিয়াল ডায়মন্ডের গোল্ডে ঢুকলে হাতে বাম পাশে দ্বিতীয় দোকানটা। ঠিক আছে ভাই। মার্কেটটা বন্ধ থাকে কবে? আমাদের মার্কেট বুধবারে বন্ধ থাকে। বুধবার বাদে যে কোনো দিন ইনশাআল্লাহ আসলে আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভাই কুরিয়ার অপশন নাই? আমরা ঢাকার বাইরে যারা আমাদের থেকে এসি পারচেজ করবে, আমরা কুরিয়ারের মাধ্যমে এদেরকে পাঠিয়ে দিব এবং হচ্ছে আমরা ইনস্টলেশন করে দেব, কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে। এটা তো হায়ারের ক্ষেত্রে? জি, হায়ার। বাংলাদেশের যে কোনো প্রান্ত। আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কোনো স্পেশাল অফার? প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার হচ্ছে, আসলে আমরা তো গিফট দিচ্ছি, যদি প্রবাসী ভাইরা হয় সেক্ষেত্রে আমরা গিফটটা পেয়ে যাচ্ছে। আর আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব হ্যাঁ প্রাইস ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। আচ্ছা, সার্ভিসটা অবশ্যই ভালো দিবেন। হ্যাঁ, সার্ভিসটা আমরা হচ্ছে আপনার ঢাকা সিটির ভিতরে ফ্রি ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন, হ্যাঁ এগুলো দিচ্ছি। আর আপনার ডেলিভারি ফ্রি ঢাকা সিটিতে। তো ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর অফার আমাকে জানানোর জন্য। যারা এসি কিনতে যাচ্ছেন একটা বাজেটের মধ্যে, প্লাস
বিভিন্ন অফার চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই রমাদান সেলটা ভাইয়াদের বেস্ট হবে। আপনারা চলে আসতে পারেন আনাস ইলেকট্রনিক্সে। এখানে আসলে আপনারা বুধবার বাদে যে কোনো দিন ভাইয়া রিল্যাক্সে দেখবেন, যাচাই করবেন, অরিজিনাল না হলে ভাইয়া অরিজিনাল টাকা ফেরত। আমরা 1 লাখ টাকা জরিমানা দেবো যদি কেউ প্রমাণ করতে পারে আমাদের প্রোডাক্টগুলো ডুপ্লিকেট, তাহলে আমরা 1 লাখ টাকা কাস্টমারকে ডিরেক্ট দিয়ে দিবে। তো বুঝতে পারতেছেন সকল কিন্তু সুবিধাই রাখছে, 100% অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন রিজনেবল প্রাইসে, অফারে। আবার তো এই যে ওভেন রেখে দিছে, আমি ওভেনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন ভাইয়াদের ওভেনটা। ভাই এটার মডেলটা কত? এটার মডেলটা হচ্ছে আপনার MC 28 1523, হ্যাঁ, AK D21। এটা হচ্ছে MC 28H 5023 AK D2। এই জিনিসটা নিয়ে আপনারা গুগলে সার্চ দিতে পারেন। এই ওভেনটা এটা নিয়ে এসে রেখে দিছে, হ্যাঁ নিয়ে এসে রেখে দিছে যে ভাই দিতে যখন হবে নিয়ে এসে রেখেই দিয়ে আগে থেকে। আচ্ছা ঠিক আছে, এই জিনিসগুলো পেয়ে যাবেন। এছাড়া ভাইদের কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের এখানে আছে, হায়ারের ওয়াশিং মেশিন আছে, স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে, আপনার শার্পের ডিপ ফ্রিজ পাবেন, হায়ারের ডিপ ফ্রিজ পাবেন। জায়গা স্বল্পতার কারণে আসলে আমরা সবগুলো প্রোডাক্ট আসলে এখানে রাখতে পারি, তো কিছু কিছু প্রোডাক্ট আপনারা এখানে স্যাম্পল রেখেছি। আমাদের কাছে স্যামসাং এর ওয়াশিং মেশিন, হ্যাঁ, তারপর হচ্ছে ওভেন, এগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া হচ্ছে হায়ারের হোম অ্যাপ্লায়েন্স আমাদের কাছে পাবেন। তো ভাই অসংখ্য ধন্যবাদ এই অফারগুলো আমাকে জানানোর জন্য। যারা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে? হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া প্রতিটা নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। আপনারা চাইলে যে কোনো সময় আমাদেরকে ফোন করতে পারেন, হ্যাঁ, আর আমি আপনাদের কলগুলো অ্যাটেন্ড করবো আশা করি। ভাই ভালো থাকবেন, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।